বেসিক্যালি উইন্ডটা আমরা তখনই ব্যবহার করব এই কথাটা যখন আমরা এটাকে মনে করব হচ্ছে যে এটা একটা এয়ার ইন মোশন বেসিক্যালি, এই জন্য আমরা উইন্ড কথাটা এখানে ইউজ করি। সো ইউজুয়ালি অ্যাপ্লাইড টু দ্য ন্যাচারাল হরিজন্টাল মোশন। মোশনটা কিন্তু বেসিক্যালি দুইটা হতে পারে, একটা হচ্ছে ভার্টিক্যাল আর একটা হচ্ছে হরিজন্টাল। সো ভার্টিক্যাল যে ডিরেকশনে আমাদের উইন্ডের মোশন থাকে বা ভার্টিক্যাল ডিরেকশনে যে মোশন, এটাকে বলা হয় কারেন্ট। তো আমাদের বেসিক্যালি কনসার্ন কিন্তু বেসিক্যালি হচ্ছে আপনার হরিজন্টালটা, এবং যেটা হয় মুভমেন্ট অফ এয়ার নিয়ার দ্য সারফেস অফ দ্য আর্থ ইজ 3 ডাইমেনশনাল। ঠিক আছে, আমাদের মানে একদম গ্রাউন্ডের কাছাকাছি যেই কিছু অংশ আছে, এই কিছু জোন আছে, কিছু হাইট পর্যন্ত এই এয়ারটা কিন্তু অনেকটা 3 ডাইমেনশনাল, এটা কিন্তু 2 ডাইমেনশনাল না সব সময়। ঠিক আছে, যেখানে সাধারণত হরিজন্টাল মোশনটা হচ্ছে বেশি